এই বান্টি বান্টি তুই এখানে কি করে শুয়ে বাবা আজকে আমি ডিম দিয়ে মুরগির বাচ্চা ফুটাবো। দেখো না, মুরগি ডিমের উপর বসে বাচ্চা ফুটায় ফেলে, তাই আজকে আমিও চিন্তা করেছি ডিম দিয়ে বাচ্চা ফুটাবোই ফুটাবো। কি বলো, তোর মা তো তোকে খুঁজতেছে। বন্ধুরা, যারা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এবং আমার তো বাবা নেই, আমি বাবাকে অনেক মিস করি। বন্ধুরা, তোমাদের যদি বাবা থেকে অবশ্যই কমেন্টে আই লাভ ইউ বাবা লিখে যাও। তারপর যা হলো, মা তো চলে আসছে এখানে খুঁজতে খুঁজতে, আজকে তো আমাকে ফাটাই ফেললো। ও বাবা, তুমি কোথায় আছো? আমাকে বাবা গো বাঁচাও।